I'm feeling really overwhelmed and stressed out. Hi. Yeah, she's not feeling well. Give her a hug. আমার যেন আধা জীবন কি খাবার দেব, কি খাবার বানাবো আর কি খাওয়াবো এতেই চলে গেল। হ্যালো এভরিবাডি, তো এখন বাজে রাত্রির 11টা। ব্লগ শুরু করছি। কালকে ব্লগ করব ভেবেছিলাম, বিকজ কালকে আছে আনায়রার অর্কেস্ট্রা আর কয়ার কনসার্ট, তো সেটা ভেবেছিলাম ব্লগ করব। প্লাস কালকে কিছু টুকটাক জিনিস প্ল্যান আছে, জানি না কতদূর কী হবে, তো সেটাই ব্লগ করব ভাবছিলাম। তো আজকে রাতের থেকে শুরু করছি, বিকজ ফর মি নেক্সট ডেতে কিছু থাকলেই আই হ্যাভ টু ডু এভরিথিং দ্য নাইট বিফোর। যেমন কালকে ওর কনসার্ট আছে, তার জন্য সেই জামা কাপড় গুছিয়ে রাখা, কী কী লাগবে সেগুলো আগে থেকে গুছিয়ে রাখা। খালি কালকে ওর কনসার্ট নেই, বেচারি সকাল 7টায় উঠে স্কুলে যাবে, বিকজ ওর কয়ার ক্লাস আছে, প্র্যাকটিস আছে। তারপর সারাদিন তো স্কুলে থাকবে, তারপর আফটার স্কুল ও এখানে ওর স্কুলের আর কি প্লে হচ্ছে, থিয়েটারে আর কি অডিশন দিয়েছিল, অ্যান্ড শি গট সিলেক্টেড ফর আ পার্ট। তো সেটার রিহার্সাল আছে 3:45 to 5:30, তো সেটার জন্য থাকতে হবে। তারপরে 6 o'clock থেকে ওর কনসার্ট, যেটা আমরা সবাই দেখতে যাব। তো বেচারি মানে ইজ ভেরি বিজি। তো ওর সাথে সাথে তার মানে আমিও বিজি, বিকজ A to Z সব কিছু আর কি করতে হয়। তো তোমরা সবাই আমাকে বলো দিদি কীভাবে ম্যানেজ করো। আই রিয়েলি ডোন্ট নো, আই থিঙ্ক আই এম feeling really overwhelmed and stressed out lately, especially with Azara growing up. তো এখন হয়ে গেছে নেক্সট ডে, আমি আনায়রা আর রিচার্ড উঠে পড়েছি। আনায়রার আর্লি মর্নিং কয়ার আছে, ওর ফ্রেন্ডের মা ওকে নিয়ে যায়, তো ওকে রেডি করে দিচ্ছি, স্ন্যাক্স আর লাঞ্চ প্যাক করে দিচ্ছি। ইটস এ লং ডে ফর হার টুডে, কয়ার রিহার্সাল। এদিকে আমরা আর আজারা রেডি হয়ে গেছে, আমরাকে রিচার্ড বাসে তুলে অফিস চলে যাবে। আমরা বেরিয়ে পড়েছি, রিচার্ড অলরেডি গাড়ি স্টার্ট করে দিয়ে গেছে, যাতে প্রচণ্ড ঠান্ডা থাকে, না হলে। আসো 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 আসো, এদিকে চলে যাও। ঘুরি ঘুরি করে এসে গেছে, এদিকে সামার এখনো আসেনি। চলো চলো চলো। আজকে ভীষণ ঠান্ডা, টেম্পারেচার দেখো 9 ডিগ্রি ফারেনহাইট, আর কমতেই লাগছে। ফারেনহাইট মানে তোমার এখন তার মানে তোমার সেলসিয়াস হবে -9 ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড ঠান্ডা, ফিলস লাইক প্রবলি মাইনাস কত কে জানে 25 এরকম মনে হচ্ছে। যাই হোক, সামারের জন্য ওয়েট করছি, ওর অ্যাপয়েন্টমেন্ট 8:30-তে, আর এখন বেঁচে গেছে 8:20, আরও এখনও বেরোয়নি আমাদের। তো আজকে সামারা ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা সেখানেই এসেছি, আজারাকেও সাথে করে নিয়ে এসেছি। তো আমি আর আজারা ওয়েট করছি, ওর ক্লিনিং করাচ্ছে, তারপর আমরা ভেতরে যাব যখন ডক্টর আসবে। Okay, we're gonna wait for Samara. Once she's done, we're gonna go talk to the doctor. Mama, and see. the flower. Why do you see flower? Oh yeah. Mama, Mama. Yeah, you need dentist because you're eating a big cookie. Hi. Yeah. Go give it to Samara. Go. Be careful, don't break. তো ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্টের পর সামারাকে ওর স্কুলে নামিয়ে দিলাম, দিয়ে এখন আমরা যাচ্ছি জিমে। 10:15 বাজে, পৌঁছে গেছি জিমে। তোমার 9:40-এর বডি পাম্প ক্লাস করার কথা ছিল, বাট লেট হয়ে গেল সামারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তো সেই জন্য এখন চলে এসেছি। দেখি আমি নিজে আজকে একা একা ওয়ার্কআউট করবো। জাস্ট গো লেফট। ও একটা যোগা ক্লাস চলছিল, ভাবলাম একটু যোগা করে নিই, তারপর নিজে নিজে একটু স্ট্রেংথ ট্রেনিং করব। তো চলে এসেছি আফটার যোগা টু ডু সাম ওয়েটস অ্যান্ড স্ট্রেংথ ট্রেনিং। That's right. Azara, your backpack. Backpack. You want to say thank you? Bye karo. Bye karo. Bye. Thank you bolo.
বাই। ওকে, তো আমার জিম ডান। আজারাকে পিক আপ করে নিয়েছি ওর কিডস ক্লাব সেন্টার থেকে। ওখানে খুব এনজয় করে। তো যাই হোক, এখন টায়ার্ড হয়ে গেছে। বাড়ি গিয়ে লাঞ্চ করার পর ওদিকে ক্লিনিং লেডিসরাও আসছে। ক্লিনিং লেডিসরা প্রায় 1 মাস বাদে আসছে। আই এম সো এক্সাইটেড। ওদের মতো ওরা আসছে শুনলে আমার যে এক্সাইটমেন্টটা আর কেউ আসছে শুনলে হয় না। সো আই এম এক্সাইটেড। বাড়ি গিয়ে ওরা সব ক্লিন করে দেবে। আজকে আমার ক্লিনিংয়ের কোনো ঝামেলা নেই। সো ইয়ে। তো যারাকে লাঞ্চ করিয়ে শুয়ে দিয়েছি। ক্লিনিং লেডিসরা চলে এসছে, ওরা নিচে ক্লিন করছে আর আমি এই ফাঁকে বাচ্চাদের রুমটা ক্লিন করে নিচ্ছি। ওদের রুমটা ছড়ানো ছিটানো থাকে উইথ টয়েস অ্যান্ড ক্লোথস, তো সেগুলোই একটু ক্লিন করে নিচ্ছি। তো ক্লিনিং লেডিসরা চলে গেছে আর যারাও ঘুমিয়ে পড়েছে। আমি খাওয়া দাওয়া করলাম, এখানে খাবার রয়েছে, ওটা আর রাখিও নি। আমি ফ্যাক্টরির মিল ছিল ওটা খেলাম। খেয়ে এখন একটা 20 মিনিটসের পাওয়ার ন্যাপ নেবো, বিকজ সামারের আবার আসার টাইম হয়ে যাবে। 20 মিনিটস 25 মিনিটসে শি উইল বি হোম। তো তখন উঠে আবার ওকে খাবার পানি দিতে হবে। ও আসার আবার 25 মিনিটস বাদে আমরা চলে আসবে। তারপর আবার ওকে খাবারটা বানিয়ে দিতে হবে। আর ও যখন আসবে আজারাও উঠে যাবে। তো তখন ভাবছি ওদের দুজনকে একসাথে ভাত খাইয়ে দেবো, বিকজ তারপর আবার আমরা যাবো আনায়ার কনসার্টে। তো সামায়রা আসুক, দেখি ও যদি ভাত খেতে চায় তাহলে আপাতত একটা স্ন্যাক্স দিয়ে দেবো, তারপর ওরা তিনজনকে ওদেরকে ভাত খাইয়ে দেবো। আমার যেন আধা জীবন কি খাবার দেবো, কি খাবার বানাবো আর কি খাওয়াবো, এতেই চলে গেল। আর আমি যে রিজিটকে বলি, যদি আমি লাইক ধরো যখন রিজেক্ট করে, ইটস নট দ্যাট হি ডাজন্ট ডু ইট, বাট আই ফিল লাইক সামটাইমস আই এম লাইক ওকে, আই এম গোনা লেট গো অফ দ্য কন্ট্রোল। আমি আই নট টেল দেমকে কী খাবার দিতে হবে, কী করবে, লেট হিম ডু ইট। বাচ্চারা সারাদিন হয়তো চিকেন নাগেটস খেয়ে বসে থাকবে, বা সারাদিন পাস্তা নুডল খেয়ে বসে থাকবে, কোনো প্রোটিনের পিও খাবে না, কারণ এক একজন এক এক রকম খায়। ফ্রুটস খাবে না, বিকজ আবার এক একজন এক রকম খায়, তো তখন এই হয়। মেবি বিকজ দে আর অলসো ডিপেন্ডেন্ট অন মি, আই ডোন্ট নো। So much work, guys. Okay, let's take a power nap. I'm tired. That's why I'm talking too much. আমার পাওয়ার ন্যাপ ডান। সব বাচ্চারা স্কুল থেকে ফিরে গেছে আর যারাও উঠে পড়েছে। তো এখন একটু সবাইকে ফল টল কেটে দিচ্ছি। আমারও খিদে পেয়ে গেছে, তো আমি এখন খাবো ওটমিল, তো সেটাই বানাচ্ছি। আর যারাকেও একটু ওটমিল দিয়ে দেবো, আর মোরাকেও ফ্রুটস অ্যান্ড স্ন্যাক্স দিয়ে দেবো আফটার স্কুল। সামায়রাও খেয়ে নিয়েছে আর বলছে একটু ফ্রুটস খেতে, বাট ও খাবে না। এই হয় বড় হয়ে গেলে, ওরা নিজের ইচ্ছে মতন খায়। আর এই যে আমরা অ্যাকচুয়ালি স্কুল থেকে এসছে, ওর শরীরটা ভাল লাগছে না, গাটা একটু গরম গরম লাগছে। তো যাই হোক, ওকে খাবারটা দিয়ে দিলাম, কাউচেই দিলাম, ও খেয়ে নেবে। আর এই যে আমার ওটমিল উইথ ব্লুবেরিজ ফর অ্যান্টি অক্সিডেন্ট। আর এখানে আজারা আর সামায়রা পেন্টিং করছে, দুজনে মিলে একটু টাইম পাস করছে, খেলাধুলা করছে। তো চলো, অনেকগুলো অ্যামাজন প্যাকেজেস এসছে, এখন সেগুলোই খুলবো, তোমাদের সাথে শেয়ার করব কি কি এসছে। অনেক কিছু অর্ডার করেছি। Oh, those are broken. Oh wow, look at this. Need to wear it. আমি কিছু জুয়েলারি অর্ডার করেছি অ্যামাজনে, বিকজ নেক্সট মান্থে সরস্বতী পুজো আছে, সেটার জন্য লাগবে। প্লাস আমি এখানে একটা ডান্স ইভেন্ট জাজ করছি, তো সেটার সাথে আউটফিটটা আছে, বা তার সাথে একটা সুন্দর জুয়েলারি খুঁজছিলাম। এটা সুন্দর দেখতে, বাট just not sure this is what I wanted. I don't think this is what I want. এই জন্য 2-3 রকম অর্ডার করেছি। এটা মধ্যে আমার চুড়ি, সরস্বতী পুজোর শাড়ি ডিসাইডেড, জুয়েলারি এখনো ডিসাইড হয়নি। চুড়িটা তো মনে হচ্ছে বিশাল বড় হয়েছে, এটা মনে হয়ে যাবে। ওর ভিতরে তো অনেকগুলো প্রোটিন ওয়ার্কআউট, প্রোটিন শেক সব আমি কিছু অর্ডার করেছে। দেন মাল্টি ভাইটামিনস এগুলো সব ভিতরে কি এসছে। বাবা ও দিনকে জিমে যাচ্ছে,
So these are riches. I'm gonna try them and see if I actually like them. Then maybe I'll order some for myself. আমার রেডি হতে হবে বিউটি লেট। ওকে, এটা হচ্ছে শাড়িটা যেটা করবো হোয়াইটের উপর ঢাকাই, তো ওই জন্য একটা সাদা এখন যেরকম এই আমার ফিটেড পেটিকোট হয় শেপের ওইটা অর্ডার করেছি, তাহলে শাড়িগুলো ফুলে থাকে না। আমার শাড়ি যখন পরি মনে হয় আমার তখন ফুলে রয়েছে। এটাই কি আছে, another jewelry, মানে এইটাই পরবো, এটা বেশ সুন্দর দেখতে। এখন আর খুলবো না, পরে যখন ড্রেসটা ট্রাই করবো তখন পরে দেখতে হবে পুরো ব্যাপারটা। আমার বন্ধু গিফট পাঠিয়েছে তার জন্য এটা দেখো টিস রেখে দিই এখন। দেখাচ্ছি আমরা রানারা ডান্স করবো, তোদের ডান্সের কস্টিউম। তাহলে আমার আর একটা নেকলেস আসার কথা সেটা আসেনি, সাথেই Yeah, she's not feeling well. Give her a hug. Oh, so sweet. Okay, let's go. Come on. Okay, let's go. Oh, so much love. Let's go. এসে গেছি আনায়রার কনসার্টে। ওই যে আনায়রা আমাদের দেখে এক্সাইটেড। আমার ফাদার ইন ল এসছে, শাশুড়ি আসেনি বিকজ শাশুড়ির শরীরটা ভালো নেই। We will start with Twinkle Twinkle because where else would we start? Our first few lessons, our first few months. আনায়রা বোথ কয়ার আর অর্কেস্ট্রাতে আছে। অর্কেস্ট্রা হয়ে গেছে, এখন কয়ার যেখানে গান করে সেটা এখন হবে। সো নাও শি উইল বি সিঙ্গিং ফর আস। Enthusiasm and dedication. We have a lot of fun during our morning rehearsals, and so we hope that our joy for singing together. Gorgeous, hideous, smart, repugnant.
ওকে, কনসার্ট ডান। এখন আমরা সবাই বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই সবাইকে খাইয়ে দিলাম, বিকজ সবাই খুব হাংরি ছিল। ভাত খাইয়ে দিলাম, ভাত ছিল বাড়িতে। এখন সবাই আইসক্রিম খাবে, স্পেশালি আনায়রার ডিমান্ড, তো এখন ওদেরকে আইসক্রিম দেবো। তো আমার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছে। বাড়িতে ফিরে দেখলাম গায়ে জ্বর আছে, টেম্পারেচার আছে, তো তাই ওকে মেডিসিন দিয়ে দিচ্ছি, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আনায়ার কি হোমওয়ার্ক আছে সেগুলো একটু দেখে দিচ্ছি। ইট ওয়াজ এ লং ডে ফর হার, বাট স্টিল হোমওয়ার্ক তো থাকেই, তো সেগুলো দেখছি কি কি হেল্প করতে হবে আর কি কি করতে হবে, কি কি লাগবে। সো আই এম জাস্ট হেল্পিং হার উইথ দ্যাট। ও নিজে শি ইজ রিয়েলি গুড অ্যাট ডুইং হার ওন হোমওয়ার্ক অ্যান্ড কিপিং আপ উইথ হার ক্লাস ওয়ার্ক অ্যান্ড এভরিথিং। আমার সবকটা মেয়েই পড়াশুনোর দিকে সত্যি খুব ভেরি ভেরি সিনসিয়ার টুয়ার্ডস ইট। আমার কাউকেই সেভাবে দেখে দিতে হয় না। I never have to say like you gotta do your homework, be it Samaira or Anaira. So taste, smell, hearing, sight, touch. What are your cortex? Auditory cortex probably goes right here when it comes to our ears. Visual cortex. মোরা আর আজারা অলরেডি ঘুমাতে চলে গেছে। আনায়ারও হোমওয়ার্ক ডান, ও এখন শুতে চলে যাবে, ওদের তো খাওয়া হয়ে গেছে। আর তারপরে আমি আর রিচেট খাবো। তার ইন দ্য মিন টাইম রিচেট ওয়েন্ট টু পিক আপ সামায়রা ফ্রম হার ভলিবল প্র্যাকটিস। আর এই যে এটা হলো কি আমার ডিনার, যেটা রিচেট বানিয়েছে, এই লেন্টিল স্যুপস উইথ জুকিনি, ট্রাইং টু ইট হেলদি। সো এখন আমরা ডিনার করছি, একটু টিভি দেখছি, তারপর আমরাও ঘুমাতে চলে যাব। সো আই হোপ ইউ গাইজ লাইক দিস ব্লগ, and I will see you guys in my next video. Till then, bye guys.